সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে কৃষিবিডি নাটক চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি চলে এসেছি নাটোর জেলার গুরদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে জাকির ভাইয়ের খামার থেকে দেখানোর চেষ্টা করব জাকির ভাইয়ের খামারে কী কী জাতের ছাগল রয়েছে এবং সেই ছাগলগুলোকে জাকির ভাই কেমন দামে বিক্রয় করতে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম জাকির ভাই। আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। বেচা কেনা কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, খামারে সবকিছু ঠিকঠাক? জি ইনশাআল্লাহ। আজকে আমার দর্শকের জন্য কি কি ছাগল দেখাবেন? আজকে আছে যমুনাপাড়ি আছে, তারপরে আপনার এই হরিয়ানা আছে, বিঠল আছে, আচ্ছা আচ্ছা, শিরোহী আছে, বাগাতোতা আছে, অনেক রকম আছে। দরদাম কেমন থাকবে ভাই? সবই কিন্তু আবার কসের। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাই? ইনশাআল্লাহ দাম আসলে ভাই, দর দাম বলতে এগুলা ছাগলের উপর ডিপেন্ড করে ভাই। দাম কোয়ালিটির উপর দাম থাকে, কোয়ালিটির উপর। এক ছাগল আছে ধরেন 7,000 টাকা হলেও পাচ্ছে মানুষ, আবার এক ছাগল আছে 70,000 দিয়ে কিনতে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে কোয়ালিটির উপর দাম ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা সরাসরি ভিডিওতে যাই। ইনশাআল্লাহ ধরেন তো কম দেওয়ার চেষ্টাই করি ভাই, অবশ্যই। তবে এবারে চেষ্টা করব যত মানে কমের ভিতর হয় আর। আচ্ছা, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে জানার চেষ্টা করি আপনার ছাগলের দরদাম সম্পর্কে। জি ইনশাআল্লাহ। জাকির ভাই, জি ভাই, প্রথমে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা ধরছেন সামনে। জি জি। দুইটা কোন জাতে ভাই? এটা আপনার বাগাতোতা হবে আর এটা হচ্ছে তোতার ক্রস হয়। আচ্ছা, এটা তোতার ক্রস, এটা হচ্ছে বাঘাতোতা। হ্যাঁ, দুইটা কি মেয়ে বাচ্চা ভাই? জি না না, এটা খাসি, একটা খাসি একটা মেয়ে। আচ্ছা, সামনেরটা খাসি, পিছেরটা মেয়ে। একটু দেখি। আচ্ছা, এটা খাসির বাচ্চা, সামনেরটা, পিছনেরটা একটু দেখান। পিছনেরটা এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সচরাচর আমরা যে বাচ্চাগুলো দেখাই আপনাদেরকে হাটে, সেইটার সাথে একটু বয়সে বেশি মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা বয়স কেমন ভাই? এগুলা 5 মাসের মতো হবে। 5 মাসের মতো হবে। তো দুইটা একসঙ্গে ধরছেন। অনেক ভাই কিন্তু একটা খাসি একটা পাটি নিতে চান, সেক্ষেত্রে জোড়াটা নেওয়া। হ্যাঁ, এই জন্য মানে দুইটা একই মায়ের বাচ্চা একই জায়গা থেকে কালেকশন করা, এই জন্য বিক্রি করা হয় একই জায়গায়। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দরদাম কেমন? এটা ভাই 36 পড়বে। 36 জোড়াটা? আচ্ছা, কোনো দর্শক ভাই যদি ভেঙে নিতে চায় নেওয়া যাবে ভাই? ভাই আসলেও দুইটা একসঙ্গেই একই মায়ের ভাই, মানে একটা আলাদা করলে আর একটা মানে চিল্লাচিল্লি করে। আচ্ছা, এই কারণে ধরেন যে একটা দুইটা একসঙ্গে নেওয়াটাই ভালো হবে। আচ্ছা, যদি পারেন একসঙ্গে নিতে পারেন। আমি একটাও বিক্রি করতে পারবো, সমস্যা নাই, কিন্তু যে ভাই নেবে তার জন্য সুবিধা হবে আর কি। আচ্ছা, তাছাড়া অনেক ক্ষেত্রে মনে করেন যে একটা ছাগল, একটা না 10টা ছাগল নিলেও একসঙ্গে নিতে পারে। জি জি জি, যে আসলে জোড়া ভাঙি নিলে বাসায় চিল্লাচিল্লি করবে, যদি পারেন নেওয়া। তো ভাই, এটা যে 36,000 টাকা দাম চাচ্ছেন জোড়াটা, দেখি ফিক্স না দরদাম করার সুযোগ আছে? এটা এত বড় ছাগল, আসলে এই পার্সেন্টের ছাগল যে আমি এই দাম চাইলাম ভাই। জি জি জি, এমনি কেতেই কিন্তু কম চাইছি, তারপরে ইনশাআল্লাহ ওটা আমি দেখব না। আর তারপরেও আসলে কিছুটা ভাই আসলে দরদাম করার সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। হ্যাঁ, দুটো ছাগল। এগুলো বয়স কত চলে বললেন ভাই? এটা 5 মাসের মতো। 5 মাস। এগুলো কিন্তু আর দেখাচ্ছে এখনো দাঁতে নাই কোনোটাই। না না, এখনো দাঁতে নাই। আচ্ছা, দাঁতে দিয়ে আছে, দেখেন সুন্দরভাবে ভাই কিন্তু ঘুরে দেখেছে হাঁটা চলা। এই যে, হ্যাঁ দেখেন না, একদম ছবির মতো ভাই। হ্যাঁ, সুন্দর বাচ্চা দুইটাই। যারা খামার নতুন ভাবে করবেন বা বাসায় শখ করে পালন করতে চাচ্ছেন, দুইটা এই যে এই কোয়ালিটির বাচ্চাগুলো নিতে পারেন আপনারা। হ্যাঁ, তো ধরুন আসলে ছাড়িয়ে দেওয়া থাকিছে ভাই, আমি তো নিয়ে এসে দড়ি লাগাইছি। জি, আমরা ভিডিওতে নেওয়ার জন্য। সবচেয়ে ভালো হবে। আচ্ছা আচ্ছা, জাকির ভাই, জি ভাই, দেখতে পাচ্ছি আবারও দুইটা একসঙ্গে ধরছেন। দুইটা কি হরিয়ানা না? যে এটা হরিয়ানা বিটলের সংমিশ্রণে কস, এটা যমুনাপাড়ি। আচ্ছা, এটা যমুনাপাড়ি আর হরিয়ানার সংমিশ্রণে কস। এই যে দেখাই, এই যে সুন্দর দুইটাই কিন্তু। হ্যাঁ, একটু ভালো করে দেখেন। এই যে দেখেন, ক্যামেরায় অনেক সময় ছোট বড় লাগতে পারে ভিডিও যারা দেখতেছেন। হ্যাঁ, তারপরেও সরাসরি কিন্তু জাকির ভাইকে ফোন করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা যোগাযোগ করে বা দেখে আবারও নিতে পারবেন। তো জাকির ভাই, এই দুইটা বয়স কেমন হবে? এটা মোটামুটি 6 মাসের মতো। 6 মাস না? এগুলো কি দাঁতছে ভাই কোনোটা? না না, কোনোটাই দাঁতে নাই। মোট কথা এগুলা প্রত্যেকটা কিন্তু আসলে একবারে বাচ্চার যে অবস্থা, এটা কাটায় উঠছে, খুব অল্প সময় দিতে যাবে এবং হিটেও চলে আসবে। তবে এই আমি যেখান থেকে কালেকশন করছি ওর ওখানে পাঠা আছে ভাই, ছাড়া থাকে তো। আচ্ছা আচ্ছা, প্রজনন হয়েছে কিনা উনিও বলতে পারে না, আমিও বলতে পারবো না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রজননের কোনো কথা নাই, প্রজননের অপশনও নাই। তবে আপনাদের বাসায় যা যদি হিট আসে প্রজনন করে নিতে পারবেন। আচ্ছা ভাই, জোড়াটা কেমন দরদাম চাচ্ছেন? ভাই এই দুইটা একদম সীমিত রেটে দিয়ে দিলাম ভাই। এই দুইটা ধরেন 26,000 টাকা ভাই। 26,000 টাকা? হ্যাঁ, দুইটা ছাগল এক জোড়া 26,000 টাকা দাম চাওয়া হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু 13,000 টাকা পার পিস পড়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন
অনেক সুন্দর কিন্তু অনেক পার্সেন্টের ছাগল এবং দেখেন নাকি এটা কিন্তু হরিয়ানা, হ্যাঁ এই যে শিংগুলো দেখেন, এই যে অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন, অনেকে মনে করতে পারেন যে কম দামের ছাগল, কোয়ালিটি নাই। আসলে যারা নতুন খামার করবেন বা তরুণ উদ্যোক্তা যারা আছেন, বেকার ভাই, তাদেরকে আমি সবসময় পরামর্শ দিই, হ্যাঁ, যে অল্প ইনভেস্ট করেন, এখান থেকে কিছু করার চেষ্টা করেন, পরবর্তীতে ভালো কিছুতে ইনভেস্ট করবেন। এই যে 2টা ছাগল নিয়ে যে আপনারা খামার করেন বা 2টা ছাগল পালন করেন, এখান থেকে কিন্তু আল্লাহ চাইলে ভাগ্যের উন্নয়ন করা সম্ভব। অবশ্যই ভাই। আচ্ছা ভাই, বকর বকর করে বলে দিই ভাই, আল্লাহ না চাইলে কিছুতেই সম্ভব না। আল্লাহর উপর ভরসা আর আমাকে বিশ্বাস করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। জাকির ভাই একটু বলি আমার দর্শকের হয়ে, এটা কি ফিক্সড না দরদাম করার সুযোগ আছে? ভাই এটা কেয়ারিং খরচাটা আমি দিয়ে দেব ভাই। কেয়ারিং বিকাশ খরচাটা আমি দেব। কেয়ারিং আর বিকাশ খরচাটা দিবেন, দামে ফিক্সড। কেয়ারিং খরচা আর বিকাশ খরচা দিলে কিন্তু প্রায় আমার 2000 টাকা চলে যাবে। আচ্ছা তা যাবে, তা তো অবশ্যই যাবে। 2টা ছাগলের দাম হচ্ছে কত? আচ্ছা 24000 টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো জাকির ভাই যতটা যেটাই বলুক, জাকির ভাই কিন্তু আমরা 15-16 করে বিক্রি করছি ভাই। আচ্ছা কিন্তু ওই রকম না, একদম সীমিত রেট। এখন একবারে দামটা কমিয়ে বলছে। তবে জাকির ভাই কিন্তু আমি যতদূর জানি, দর্শক বন্ধু যারা আমার ভিডিওটা দেখেন বা দেখছেন তাদেরকে বলতেছি, জাকির ভাই কিন্তু কিছুটা চাইলে সম্মানী করে প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে। আপনারা চাইলে যদি পছন্দ হয় পরিবারের সাথে পরামর্শ করে এই ছাগলগুলো বা আরো আমি যে ছাগল দেখাবো, যেটা পছন্দ আপনাদের অ্যাবিলিটির মধ্যে হলে নিয়ে কিন্তু আপনারা পালন করতে পারেন। আমার যে ছাগলের দাম চাইছি আমাকে দিয়ে দেয়নি, না ভয়েতে যে দাম বলবেন না, না দাম দরদাম করার সুযোগ আছে। 50,000 দাম চাই, আপনার ইচ্ছা হলে আপনি দাম করবেন। জি, তাহলে আপনি অবশ্যই বলবেন যে জাকির ভাই ওটা কত হলে কি দেওয়া যাবে। আচ্ছা তেতুলে মিলেমিশে থাকলে তেতুলে বাতাত খাওয়া যায়, কথাই আছে না? জি এই সুন্দর একটা কথা বলছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা দরদাম করবেন, সেখান থেকে যদি ভাইয়ের পোষায় ভাই দিবে, আর আপনাদের যদি অ্যাবিলিটির মতো হয় আপনারা নেবেন। জি জাকির ভাই, জি ভাই, বেশ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে। এটা কোন জাতের ভাই? এটা বিটলের ক্রস ভাই। বিটলের ক্রস না? দেখতে পাচ্ছি বিটলের সাথে হালকা হয়তো শিরোহী ক্রস থাকতে পারে। যেহেতু সবগুলো ক্রস, হ্যাঁ, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এটা বয়স কেমন ভাই? এটা 2 দাঁত ভাই, 2 দাঁত। 2 দাঁত না? দাঁতটা দেখান। হ্যাঁ, এই যে আপনাদেরকে একটু ধরেন, এই যে দেখেন, ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করলাম। 2 দাঁত। হ্যাঁ, এটা 2 দাঁতের। আমি তো বলছি ভাই, মিথ্যা তো বলে কোনো ব্যবসা করার দরকার নেই ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা চালাচ্ছে। জি আলহামদুলিল্লাহ ভাই। জি আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। জি, এই 2 দাঁত এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ, আল্লাহ যতই বান্দাকে জিনিসপাতি যত টাকা পয়সা দিক ভাই, আচ্ছা ওরকম কিন্তু মন পায় না ভাই। জি ঠিক আছে, তে আমরা যত ভালো জিনিসই দিই মানুষে, জি, একটু মানুষ বলে, কিন্তু ওটা না, যারা বোঝে তারা কোনো কোয়ালিটির উপর আপনার দাম। হ্যাঁ, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এটা বর্তমানে গাবটা আছে ভাই? এটা ভাই মোটামুটি আপনি 26-27 দিন কি 28 দিন হচ্ছে ভাই প্রজনন করানো হয়েছে। হ্যাঁ, মানে 1 মাস পুরো নাই। আচ্ছা মানে 26-27 দিন প্রজনন করানো আছে। এটা প্রজনন করার ভিডিও আছে ভাই। আচ্ছা, আমার ওই যে পাটা দেখছেন, ওই পাটা দিয়ে প্রজনন করাইছি, ভিডিও আছে। আচ্ছা, তো ভিডিও আছে, সেক্ষেত্রে আপনারা যদি কেউ নেওয়ার আগে আগ্রহ প্রকাশ করেন, ভাই দেখিয়ে দিবে আপনাদেরকে। আরেকটা আমি কথা বলি, 26 দিন, 27 দিন, 1 মাস, 2 মাস, হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো আপনাদেরকে আমি আমার থেকে বলতেছি। অনেকে বলবেন খামারিকে সাপোর্ট দেন, তা না, এটা কিন্তু আল্লাহর উপর ভরসা করে আপনাদেরকে নিতে হবে। এই গাবগুলো টিকতেও পারে, নাও পারে। হ্যাঁ, তবে আশা করা যায় এই ছাগলগুলো, কারণ একটা জিনিস বোঝার চেষ্টা করবেন আপনারা, যে ছাগলই হোক, আপনার বাসার ছাগল হলো, কেউ কিন্তু ফাঁকা পেটে বা খালি পেটে ছাগল রাখতে চায় না। হ্যাঁ, সেক্ষেত্রে যদি গাব না থাকে আপনি প্রজনন করায় নেবেন। তো ভাই এটার দরদাম কেমন আছে? এটা ভাই 15500 পড়বে ভাই। 15500। এটা একটু ঘুরা দেখেন তো ভাই আমাদেরকে ছাগলটা। এই যে একটু ঘুরা দেখেন, কালারটা আরো ভালো। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর। যারা নিতে যাচ্ছেন 15500 টাকা পড়বে দাম। এটা কি ফিক্সড না দরদাম করার সুযোগ আছে ভাই? এত বড় ছাগল দেন, আসলে এই দাম চাইলাম যে আমি যে ছাগলের দাম চাচ্ছি ভাই, জি আসলে কিন্তু কোয়ালিটি ভালো কিন্তু ছাগল। আচ্ছা, তারপরে ইনশাআল্লাহ দেখব না। আচ্ছা, তারপরে দরদাম করার সুযোগ থাকবে। এই যে 15500 টাকা এই ক্রস ছাগলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখে বোঝা যাচ্ছে কি ভাই, যেহেতু আমি পাটার কাছে রাখছি, হিট আসে নাই, তবে আল্লাহর রহমতে এটার হিট আসার কথা না এবং আসবেও না। আচ্ছা, ঠিক আছে ভাই। আর আমার কিন্তু প্রত্যেকটা ছাগলে ভাই আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। জি, অবশ্যই, আমাকে বিশ্বাস আর আল্লাহর উপর ভরসা করে। জি ঠিক আছে, আল্লাহ যদি চায় এখান থেকে বাচ্চা দিবে, না হলে ভাই 4 মাস বলে দিও লাভ হবে না। জি অবশ্যই। তো তথ্যগুলো আমরা সার্বিক তথ্যটা আপনাদেরকে জানাই যে প্রজনন কোন আছে কি না। হ্যাঁ, তো মানে কোনো অ্যান্টিবায়োটিক না করে, জি, কোনো যাতে আপনারা যে আবার চিকিৎসা না করেন এটা হিটে আসার জন্য। তো যদি হিটে আসে, নর্মালি এমনিতেই চলে আসবে। হ্যাঁ, এই ছাগলগুলো। তো ভাই এটা যেহেতু দরদাম করার সুযোগ থাকতেছে, কোনো দর্শক যদি নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যে ছাগলটাই পছন্দ হবে সরাসরি জাকির ভাইকে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে দরদাম করে নিতে পারবেন। জাকির ভাই, বেশ বড়সড় একটা ছাগল ধরছেন দেখতে পাচ্ছি। এই ছাগলটা কোন জাতের ভাই? এটা আপনার বিটলের ক্রস ভাই। বিটলের ক্রসের চোখটা সাদা। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা, চোখটা কিন্তু সাদা। হ্যাঁ, মার্বেল চোখ। এই যে দেখেন, বিটলের ক্রস একটা মা ছাগল আর কি। এটা বয়স কেমন চলে ভাই? এটা ভাই 6 দাঁত বয়স। 6 দাঁত। দাঁতটা একটু দেখি।
আর নতুন নতুন জি জি নতুন। এই দেখেন নতুন আর পুরাতনের ভিতর অনেকজন বলে যে নতুন আর পুরাতন কি, মানে যখন এই যে দাঁত এই যে এগুলা কিন্তু পুরাতন দাঁত, জি এইগুলাও কিন্তু পুরাতন, এই যে এগুলা হচ্ছে নতুন, ঠিক আছে, মানে নতুন গুলা একটু ছোট থাকবে, নতুন দাঁত গুলো ছোট থাকবে, বড় পুরাতন দাঁত যেগুলো ওগুলা বড় হবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু তফাৎ আর কি। তবে এটা বর্তমানে কি প্রজনন করানো আছে? জি জি প্রজনন আছে ভাই। কতদিনে প্রজনন করানো? এটাও 1 মাস পুরে নেই ভাই। 1 মাস পুরে নাই এখনো না? বাড়িতে আনার পরে হিটার ছিল আমি পাটা দিয়ে দিছি ভাই। আচ্ছা আচ্ছা, এটা ভিডিও সহকারে আছে। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? এটা পড়বে 20,000 ভাই। 20,000 টাকা। এখানে কি দর্শক ভাইদের দরদাম করার সুযোগ আছে? হালকা কিছু সুযোগ আছে। আচ্ছা, হালকা কিছু সুযোগ আছে দরদাম করা। তারপরে থাকবে। আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক ভাই পছন্দ হয়, হ্যাঁ, সেক্ষেত্রে 20,000 টাকা দাম চাওয়া দাম, এখান থেকে আপনার দরদাম করে কমিয়ে নিতে পারবেন। জাকির ভাই, জি ভাই, বেশ সুন্দর একটা কালারের ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলটা কোন জাতের ভাই? এটা আপনার যৌবনাপাড়ির সাথে হরিয়ানার মিক্স আছে। যৌবনাপাড়ির সাথে হরিয়ানার মিক্স আছে, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি বেশ সুন্দর। এটা বয়স কেমন চলে ভাই? এটা বয়স দেখে দিচ্ছি ভাই, সমস্যা নাই। হ্যাঁ, অবশ্যই দাঁত দেখে শিওর হতে হবে। নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত না? এই যে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। 2 4 এপারে আছে, হ্যাঁ, 5 6। তারপরেও যেটা বুঝবেন না বা দেখে মনে হবে আপনাদেরকে আবার দেখার প্রয়োজন, ভিডিও কলের মাধ্যমে আবার দেখে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যেটা ইচ্ছা দেখে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, তো ভাই এটা বর্তমান কি প্রজনন করানো আছে? এটা ভাই যেখান থেকে কালেকশন করছে ও বলছে ভাই, ও বলা কথা যে মোটামুটি ধরেন 1.5 মাস পার হয়, 2 মাসে পড়ছে আর কি। আচ্ছা আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করা এখান থেকে শুনে নাও আর কি, যে 1.5 মাস পার হয়েছে। তো পরবর্তীতে আপনার এখানে আসার পর তার হিট আসে নাই? না না, আমার এখানে আসার পরে হিট আসে নাই। জি জি, তবে যদি প্রেগন্যান্ট না থাকতো হিট চলে আসতো। আমার যে পাটা আছে, পাটার মাঝখানে রাখা হয়তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 দিনের মধ্যে হিট চলে আসে। আচ্ছা, পাটার সামনে থাকলে কিন্তু যদি হিটে না আসে সেক্ষেত্রে হিটে তাড়াতাড়ি চলে আসার কথা। হ্যাঁ, তো এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? এটা 20 পড়বে ভাই। 20 পড়বে। এখানে কি দরদাম করার সুযোগ আছে ভাই? এখানে এত বড় ছাগল, এত সুন্দর ছাগল ভাই। জি জি, ছাগল তো সবই সুন্দর, তারপরে দরদাম করার সুযোগ থাকবে। যদি আপনার প্রয়োজন হয় বা দেখে পছন্দ হয় সেক্ষেত্রে দরদাম করে নেবেন। হ্যাঁ, বেশ সুন্দর ছাগল। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা ছাগল কিন্তু মোটামুটি তুলনামূলক অনেকটা দাম কম আছে পূর্বের তুলনায়। হ্যাঁ, আপনারা যারা ছাগল নিতে চাচ্ছেন এই ভিডিও থেকে কিন্তু ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, জি ভাই, 2টা ছাগল ধরছেন দেখতে পাচ্ছি একসঙ্গে। হ্যাঁ, এটা কি মাউসাও ভাই? জি মাউসাও ভাই। আচ্ছা, মাউসাও অনেকে বুঝতে পারবেন না, মা এবং মেয়ে কিন্তু। হ্যাঁ, 2টা একসঙ্গে ধরা হয়েছে, 2টা। আচ্ছা, মা বেটি। হ্যাঁ, আঞ্চলিক ভাষায় বলতেছিলাম মাউসাও। দেখতে পাচ্ছেন এটা কোন জাতের ভাই? 2টাই এটা যমুনাপাড়ি ভাই। যমুনাপাড়ি, যে দেখেন। জি জি, যমুনাপাড়ি ছাগল কিন্তু আসলে বাচ্চা এবং দুধের জন্য বিখ্যাত। হ্যাঁ, অনেকেই জানেন। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, অনেকে চান যে মাউসাও নেওয়ার জন্য, মাউসাও, কিন্তু এটা কিন্তু যে বাচ্চাটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। দেখেন মুখের ব্যান্ডটা অনেক সুন্দর ব্যান্ড এবং গলা কম্বল। জি জি, তাছাড়া মনে করেন যে দেখেন এই বাচ্চাটার, এইটুক বাচ্চা দেখেন দুধের ওলান কি ভাই, দুধের ওলান। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা এখনো, দেখা দিচ্ছি আপনাদেরকে। বাচ্চাটার বয়স কতদিন ভাই? 5 মাসের মতো হবে। 5 মাস। এটা এখনো দাঁতে নাই তো? না না না, বাচ্চাটা এখনো দাঁতে নাই, এটা কিন্তু বাচ্চা। এগুলা বাচ্চা বড় হলে এগুলা বাচ্চা একবার দিবে, তারপর এখানে এই যে দেখেন। হ্যাঁ, মাই হচ্ছে কেবল 4 দাঁত, নতুন 4 দাঁত। নতুন 4 দাঁত না? মায়ের দাঁতটা একটু দেখান তো ভাই। হ্যাঁ দেখেন, এই যে আমরা কানি পুরনি হয়নি, দেখেন এই যে 4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত মা কেবল। ভাই, মাকে পরবর্তী কি প্রজনন করানো আছে? হ্যাঁ, আর মাকে প্রজনন করানো আছে ভাই। মোটামুটি ধরেন যে 1.5 মাস পরে 2 মাসে পড়ছে। আচ্ছা, আর বাড়ির যে পাটা আছে ওই পাটা দিয়ে প্রজনন করাই দিছে। আচ্ছা, প্রজনন করানো আছে। দুধ ছিল তো ভাই, আগে অনেক দুধ ছিল, এখন দুধ শুকিয়ে গেছে, যে কারণে মানে পশমগুলো তেলতেলা হয়ে গেছে। আশা করা যায় যে মিস্টেক হবে না। আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে গাবটা টিকে যাওয়ার সিমটম গুলো চলে আসতেছে। হ্যাঁ, ওলানটা শুকিয়ে আসতেছে আর গায়ের কালারটা চিকচিক করতেছে। যারা ছাগল পালন করেন এই বিষয়ে আপনারা অভিজ্ঞ, তারপরেও বলে দিতে হয় তাই বলে দিচ্ছি আর কি। হ্যাঁ, তো ভাই, মা এবং মেয়ে 2টা কি একসঙ্গে বিক্রি হবে? জি, 2টা একসঙ্গে ভাই। আচ্ছা, 2টা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন ভাই? এটা বেশি ফাঁকাফাঁকি দাম না চাই ভাই, একদম সীমিত বলে দিই ভাই, 36,000 টাকা দাম লাগবে। 36,000। মা এবং মেয়ে 2টা একসঙ্গে না? 2টা একসঙ্গে। হ্যাঁ, তো আপনারা যারা ভিডিও দেখতেছেন একটু যাচাই করে বলবেন আমাদেরকে, বিভিন্ন ভিডিও দেখেন, দামটা বেশি না কম, ঠিক আছে, তাহলে বুঝতে পারবো। ধরেন এই বাচ্চাটা কিনতে গেলে 20-এর নিচে পাবে না ভাই। জি, ভালো মানের বাচ্চা কিন্তু এরকম ভাই যেটা বলছে 20 যদি না হয় 16-17 নিচে কিন্তু বাচ্চা পাওয়া যাবে না। আর এগুলো বাচ্চা তো 18 করে আমরাই বিক্রি করছি। জি, আর মায়ের দাম তো আসলে কি বলবো আর। যাই হোক, আপনাদেরকে উদ্দেশ্যে দেখানো এবং দাম বলা আমার দায়িত্ব, বলে দিচ্ছি। যদি পছন্দ হয় এবং আপনাদের কাছে মনে হয় যে কোয়ালিটি রয়েছে, সেক্ষেত্রে আপনারা সংগ্রহ করতে পারবেন জাকির ভাই নিকট থেকে। তো জাকির ভাই,
এই এই জোড়াটা কেউ যদি ভেঙে নিতে চায় সেক্ষেত্রে কি বিক্রি করা সম্ভব? বিক্রি করা আমার সম্ভব, কিন্তু যে নেবে তার একটু রাখা কষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কারণ আসলে মাছাও দুটো এক জায়গায় থাকে তো ভাই, জি জি জি, একই থালায় খায়। জি, আর এর সাথে কিন্তু একটা এমনি আলাদা হয়েছে ভাই, পুরুষটা কিন্তু আলাদা হয়ে গেছে। ও আচ্ছা, দুইটা বাচ্চা ছিল না? বাচ্চা ছিল, পুরুষটা ওনার খামারের জন্য রেখে দিছে, আর এই বাচ্চার মাটা আমার কাছে বিক্রি করছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এমনি একটু ঝিমড়ে গেছে। আর তাছাড়া তো মনে করেন যে সেট যখন এক জায়গায় থাকবে তখন আরো সবচেয়ে ভালো হবে ভাই। আচ্ছা, যদি কেউ সম্ভব হয় দুইটা একসঙ্গে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা এক্সট্রা করে কোনো ছাগল নিতে হবে না। হ্যাঁ, এবং দুইটাই খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই, আমার দর্শক ভাইরা যারা রয়েছে তাদের জন্য কি একটু কমিয়ে বা দরদাম করার সুযোগ রাখা যায় না এটাতে? আচ্ছা, ওটা দেখবো না ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে আপনারা একটু দরদাম করতে পারবেন অবশ্যই। যারা দর্শক ভাইরা রয়েছেন, যদি পছন্দ হয় আপনাদেরকে বারবারই আমি একই কথা বলি, পরিবারের সাথে পরামর্শ করে। 5 মাসের বাচ্চা দেখেন নাকি ভাই, লম্বা কি ছোটটা আর হচ্ছে হাইট এখনই কি দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চাটা। আর আবার একটা কথা বলে দিই, অনেকে বলেন যদি আপনারা সম্ভব হয় তাহলে নাটোর জেলার গুরদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে সরাসরি জাকির ভাই খামারে কিন্তু এসে দেখে শুনে নিতে পারেন। হ্যাঁ, সবচেয়ে ভালো। হ্যাঁ, সবচেয়ে ভালো হয়, ভালো লাগে। কারণ এক ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, কথা হলো, কিছুক্ষণ টাইম। সেক্ষেত্রে আপনারা আরো 4-5টা ছাগল রয়েছে, এগুলো দেখে, বা 8-10টা ছাগল রয়েছে বা 20টা রয়েছে, যা খামারে থাকে সব সময় তো একরকম থাকে না, যে থাকে 10টা দেখে একটা নিতে পারবেন। আর যে ভাইরা দূর থেকে দেখতেছেন তারা এর মধ্যে যেটা ভালো হয় ভাইয়ের সাথে সরাসরি কথা বললে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো যাবে। ভাই এটা কত দাম আমি ইনশাআল্লাহ বলে দেব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাই। জাকির ভাই, জি ভাই, আবার একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাই? এটা বাগাতোতা বলে ভাই। বাগাতোতা না? এই যে দেখেন, গোটা বডি বাক্সা বাক্সা, এই যে সুন্দর কালার। হ্যাঁ ভাই, এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে? এটা 4 দাঁত বয়স ভাই। 4 দাঁত বয়স না? দাঁতটা একটু দেখান। এই যে 4 দাঁত, দেখেন তার নতুন 4 দাঁত। আচ্ছা, এই যে দেখেন, এই যে 4 দাঁত। হ্যাঁ, নতুন 4 দাঁত দেখতে পাচ্ছেন। 2 দাঁত 4 দাঁত এই ছাগলগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, নতুন খামারি ভাইরা রয়েছেন বা যারা খামার শুরু করছেন, তাদের জন্য কিন্তু ভালো, কারণ এই ছাগলগুলো রেডি ছাগল। এখন শুধু আসলে এখান থেকে বাচ্চা নেওয়ার সময়। ধরেন 2 দাঁত 4 দাঁতের ছাগল কিন্তু 6 দাঁতের ছাগলও কিন্তু বুড়া হয় না ভাই। না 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 না, ঠিক আছে না। না, কখন বুড়া হয়? ছাগল যখন দাঁতে থেকে মুসলার থেকে পড়ে যাবে ওই সময় বুড়া। আর ছাগলের কিন্তু বুড়া নাই না, ছাগল বুড়া বানাই আমরা। জি জি জি, আমাকে দিয়ে বলি, আমার কাছে ধরেন যে 2 দাঁতের ছাগল আছে। আচ্ছা, ঠিক আছে ভাই, 2 দাঁতের একটা ছাগল আছে। তা আমি এক জায়গায় 6 দাঁতের ছাগল দেখছি, ওই ছাগলটা আসলে 6 দাঁত। তা আমি বলছি, কে ভাই আপনি এত বড় ছাগল নেবেন? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, যে 2 দাঁতের ছাগল অর্থ অনেক বড়, দিয়ে যান। কাস্টমার কাটে যাচ্ছে, মানে আরেক জায়গায় নিচ্ছে। এই জন্য কিন্তু কাস্টমারে ভাঞ্জি দেওয়ার জন্য আমরা ছাগলকে বুড়া বানাই। আচ্ছা আচ্ছা, তবে একটা কথা মনে রাখবেন, 2 দাঁত 4 দাঁত 6 দাঁতের ছাগল কোনো সময় বুড়া হয় না। আসলে ছাগল তো 8 দাঁতে কেবল বয়স, মানে পূর্ণ বয়সে যায়। হ্যাঁ, যেমন জি, যেমন মানুষের যেমন একটা বয়স আছে নির্দিষ্ট, ছাগল কিন্তু 8 দাঁত হলে কেবল আসলে পূর্ণ বয়স হয়। হ্যাঁ, তারপরেও কিন্তু আরেকটা বিষয় যে মনে করেন যে 2 দাঁত 4 দাঁত না হওয়া পর্যন্ত কিন্তু ছাগল হাইট হয় না। না না না, ঠিক আছে, এটা যত হাইটের দিকে যাবেন তত কিন্তু দাঁতের দিকে। জি জি জি, পর্যায়ক্রমে যখন এটা একবার 2বার বা 2বার বা 3বার বাচ্চা দিবে, পর্যায়ক্রমে এটা বাড়তে থাকবে। হ্যাঁ, তো দেখতে পেলাম, আমার কাছে ছাগলটা খুব সুন্দর লাগছে। এটা কি বর্তমান প্রজনন করানো আছে ভাই? জি ভাই, এটা 2 মাসের মতো চলতেছে। 2 মাসের মতো চলতেছে না প্রজনন করানো? এই যে ছাগল কিন্তু গায়ে হাতে দিচ্ছে না। হ্যাঁ, এটা বানে আঠা হয়ে গেছে ভাই, তবে আল্লাহ চাইলে মিস্টেক হবে না ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো যে দর্শক ভাই নেবেন, যদি আসলে এখান থেকে উপকৃত হন, সেতে আমরাও খুশি। আশা করি যে আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো ভাই, এটা দরদাম কেমন লাগে? এটা 22 করে ভাই। 22,000 টাকা। এর দরদাম করার সুযোগ আছে? হালকা কিছু দরদাম করার সুযোগ আছে। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন এই সুন্দর ছাগলটা। জাকির ভাই, আরো একটা সুন্দর দেখতে পাচ্ছি ছাগল নিয়ে আসছেন ক্যামেরার সামনে। হ্যাঁ, বেশ কালারফুল। এই যে আমার কাছে কালারিং ছাগলগুলো আমার নিজের কাছেই ভালো লাগে। হ্যাঁ, অনেক সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের মধ্যে পড়ে ভাই? এটা আপনার ওই হরিয়ানা বিটলের ক্রস, শিরোহির ভিতর হবে। শিরোহি এবং হরিয়ানার মধ্যে ক্রস আর কি। হ্যাঁ, যমুনা পারে অনেকজন বলতে পারে যমুনা পারে। যেহেতু ক্রস ছাগল একটা জাতে কিন্তু হয় না, 2টা জাত সংমিশ্রণ হয়। তো এটা শিরোহির সাথে ক্রস আছে, এখানে কোনো ভুল নাই। হ্যাঁ, তো ভাই, এটা বয়স কেমন চলে? এটা ভাই 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত না? একটু দেখি দাঁতটা। 2 দাঁত 4 দাঁত সব আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দিই। হ্যাঁ, এই যে এটা 4 দাঁত বললেও কিন্তু মানুষ না না, যেটা 6 দাঁত, 6 দাঁতকে 6 দাঁতই বলতে হবে, 6 দাঁতই বলতে হবে। হ্যাঁ, আর যেহেতু দাঁতের উপর বয়সটা নির্ধারণ হয়। আর আপনারা একটা জিনিস বুঝাই, এই ছাগল একটা বিশেষত্ব আছে, যে দুধের ওলানটা দেখে আপনাদেরকে অনেক সুন্দর। এই দেখেন,
দুষ্টু আছে কিন্তু দেখেন এই যে দেখছেন কত বড়, আমি কিন্তু দূর থেকে ভিডিও করে দেখাচ্ছি। তো এই ছাগলগুলো হবে কি বাচ্চা কাচ্চা হলে আসলে দুধের কোনো অভাব হবে না এবং বাচ্চা কিন্তু স্বাস্থ্যসম্মত হবে শরীরগুলো আর কি। হ্যাঁ আসলে ভাই এই ছাগলের দরদাম তাহলে কেমন আসে? এটা 19 পড়বে ভাই, 19,000 টাকা পড়বে। হ্যাঁ বেশ বড় সড়ো ছাগল, হ্যাঁ বড় সড়ো ছাগল আছে, 19,000 টাকা দাম পড়বে। এখানে কি দরদাম করার সুযোগ থাকবে ভাই? এত বড় ছাগল ভাই দাম চাইলাম। আচ্ছা আচ্ছা, তারপরেও আমার দর্শকের উদ্দেশ্যে বলতে হয়, সেজন্য কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে দরদাম আমি জিজ্ঞেস করি ভাই। হ্যাঁ ক্লিয়ার করে দেওয়া ভালো, দরদাম করার সুযোগ থাকবে। জি দরদাম করার সুযোগ থাকবে যদি কারো পছন্দ হয়। এই যে বেশ বড় ছাগল কিন্তু। হ্যাঁ এটা হাইটটা কেমন হবে ভাই? হাইটটা মোটামুটি 33 এর মতো হবে, 33 ইঞ্চির মতো হাইট হবে। হ্যাঁ আনুমানিক। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি পছন্দ হয় সরাসরি জাকির ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ছাগলটা সংগ্রহ করতে পারবেন। এবং ছাগলটা প্রিন্টটা একটু দেখা দিই ভাই, ওই পাশে দেখান তো। দুই পাশে দেখা যায়, অনেক সময় দেখা যাচ্ছে যে দুই পাশে দুই রকম হয়। এই যে দেখেন দুই পাশে একই রকম। হ্যাঁ তো আমি সবসময় পরামর্শ দিই, ছাগল দিয়ে যদি খামার করতেই হয় ক্রসের ছাগল, এই কোয়ালিটির ছাগল দিয়ে খামার করেন। তারপরে দেখেন যে আসলে আপনি আশা করা যায় যে ইনশাআল্লাহ এখান থেকে কিছু লাভের মুখ দেখতে পারবেন। এই কোয়ালিটির ছাগল নিলে অবশ্যই আল্লাহ যদি চাই লাভবান হবে ভাই। তাছাড়া এর থেকে টাকা দিয়ে কোটি টাকা দিয়ে ছাগল কিনবে ভাই, যদি আল্লাহ না চাই ভাই তাহলে কিছু করা সম্ভব না। জি জি জি। তো জাকির ভাই আমরা অল্পতেই হয় ভাই, বেশি দরকার হয় না। জি আমরা পরবর্তী ছাগল দেখি ভাই। জাকির ভাই ভিডিওর একবারে শেষ প্রান্তে নিয়ে আসলেন, কিন্তু মনে হচ্ছে সবচেয়ে বড় ছাগলটাই শেষে নিয়ে আসলেন। হ্যাঁ সবচেয়ে বড়। এটা কোন জাতের ভাই? এটা আপনার বিটল এবং যৌবনাপাড়ির সাথে সংমিশ্রণে ক্রস। বিটল এবং যৌবনাপাড়ির সংমিশ্রণে ক্রস। হ্যাঁ দেখতেছেন বেশ বড় সড়ো ছাগলটা। এটা বয়স কেমন চলে ভাই? ভাই এটা 6 দাঁত ভাই। 6 দাঁত। দাঁতটা একটু দেখে। 6 দাঁত ভাই। জি এই দেখেন এই যে হ্যাঁ 2 3 তিনটা 6টা আছে। আর সাইডে গুলা কিন্তু খিল আর কি। হ্যাঁ সাইডে গুলা খিল, অনেকে প্রশ্ন করবেন। আর একটা জিনিস ভিডিও প্রথমে বলছি আবারও বলি, যদি দাঁত বা জাত বা হাইট ওয়েট যে কোনো বিষয় জানার ইচ্ছা থাকে বা মনে হয় যে এটা আরেকবার জেনে নেওয়ার প্রয়োজন, সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে জাকির ভাইকে ফোন দিবেন এবং ভিডিও কলের মাধ্যমে কথা বলে নেবেন। তো ভাই এটা বর্তমান গাবটা বাসে? এটা ভাই 1 মাস পার হয়ে গেছে ভাই। 1 মাস পার হয়ে গেছে না? 1 মাস পার হয়ে গেছে। এটার প্রজননের ভিডিও আছে আমার কাছ থেকে, প্রজনন করে নিয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, সেই ভিডিও ফুটেজটা আমি রেখে দিয়েছি। আচ্ছা তো সেই ক্ষেত্রে আপনারা প্রজননের ভিডিও দেখতে পারবেন। আশা করা যায় গাব টিকে যাবে। পাশাপাশি কিন্তু এটা দুধের ছাগল। হ্যাঁ এই যে ওলানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যৌবনাপাড়ি ছাগল মানেই তো জি দুধের ছাগল। দুইটাই কিন্তু সমান রয়েছে। হ্যাঁ এবং বেশ বড় সড়ো ছাগল, অনেক বড়। তো জাকির ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন? এটা 36 পড়বে ভাই। 36,000 টাকা দাম পড়বে। দরদাম করা যাবে ভাই? দরদাম ভাই হালকা কিছু করা যাবে, হালকা কিছু দরদাম করা যাবে। জি জি অনেক বিগ সাইজ ছাগল। জি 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 তবে আপনার 60 কেজি লাইভ ওয়েট 60 কেজির মতো হবে না? লাইভ ওয়েট হবে। আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা বড় ছাগল নিতে চান এবং যেহেতু দরদাম করার সুযোগ আছে জাকির ভাইয়ের সাথে। জি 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 ফলনগুলো আমি একবার দর্শককে দেখাচ্ছি। এই যে দেখেন বেশ বড় বড়। জি জি আর আমার দর্শক যারা রয়েছে ভিডিও দেখতে দেখতে অনেক কিছু শিখে গেছে ভাই। হ্যাঁ অনেক কিছু শিখে গেছে। তো জাকির ভাই আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। দর্শককে আপনার উপস্থিত যে ছাগলগুলো রয়েছে খামারে দেখানোর চেষ্টা করেছি, দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। আর আমি আশা রাখবো আমার দর্শকের জন্য আপনি যতটুকু সাশ্রয়ী মূল্যে ছাগল ছেড়ে দেওয়া যায় এবং সুস্থ এবং মানসম্মত ছাগল দেওয়া যায় সেটা চেষ্টা করবেন ভাই। আমি তো ধরেন যে প্রত্যেকবারই বলেই থাকি যে ভাই আমার কাছে গাবের গ্যারান্টি না হলেও সুস্থ সবলের গ্যারান্টি। আচ্ছা আর আমার কাছে এই জন্য 500,000 দাম একটু বেশি ভাই। কেউ মন খারাপ করবেন না, কেউ মাইন্ড করবেন না ভাই। আমার কাছে এই জন্য বেশি, আমার এই ছাগলগুলা কীটনাশক করতে হয়, খোরা রোগ করতে হয়, পিপিআর করতে হয়। আচ্ছা আচ্ছা, যার কারণে রেডি করার পরে কিন্তু আমার একটু 500,000 একটা প্রতি ছাগলের দাম বেশি ভাই। আচ্ছা ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ ট্রিটমেন্টের জন্য। কারণ এরকম নিয়ে আসে আপনাকে আমি বাজার থেকে কিনে এনে এসে দেবো, জি আমি 1,000-2,000 কমে বিক্রি করলে আমার লাভ হবে না? না না সেক্ষেত্রে ছাগল টিকবে না আর কি। যে সেই ক্ষেত্রে একটা আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে জি ও দায়ভার কিন্তু আমি নেব না, না কেউ নেবেও না। না ঠিক আছে ভাই? না না না, তাহলে আমি 500,000 টাকার জন্য কেন আমার 1,000 লাভ কম হোক, জি আমি কেন ওই 500,000-এর জন্য মানুষের খারাপ জিনিস দেবো ভাই? এজন্য আপনাকে সবচেয়ে বড় কথা ভাই যে ওগুলার যদি আপনাকে আমি ঠকাই, জি আমি কোন দিক দিয়ে আল্লাহ আমাকে ঠকাবে বোঝাই যাবে না। না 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 এটা অবশ্যই। ঠিক আছে, বিষয় হচ্ছে ব্যবসা যদি সৎভাবে না করা যায় সেই ব্যবসা কিন্তু বরকত থাকবে না ভাই। হ্যাঁ ব্যবসা সৎ, আমরা অসৎ বানাই আমাদের কিছু কিছু ব্যবসায়ীদের জন্য। জি জি, তো জাকির ভাই যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে আর কথা দীর্ঘায়িত করব না, তো আজকের মতো এখানেই শেষ করছি। প্রিয় দর্শক মণ্ডলী যারা এতক্ষণ পর্যন্ত দীর্ঘ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত ছিলেন এবং জাকির ভাইয়ের খামারের বিস্তারিত তথ্য সম্পর্কে জেনেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।